হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আপনাদের সবাইকে। আজকে ব্লগটা শুরু করছি আমার খরগোশের ফার্মটার এখান থেকে। তো যে 3টা খরগোশ এনেছিলাম, আমি 3টা খরগোশকে আমি এখন আমার ঘরে যে বাঁধাকপির পাতাগুলো আছে এগুলা নিয়ে এসেছি এদেরকে খাওয়াবো বলে। তো কিছু পাতা দিয়েছি আর কিছু দেবো। বাঁধাকপির পাতাগুলো আনছি, কালকা যা দিয়েছি মোটামুটি খাইয়া পরিষ্কার করে নিচ্ছে। এখন বাঁধাকপির পাতাটি দেই, সবটা এক লগে দিতাম না, বাকিগুলা থাক এখানে, পরে দেবো। আর আমার শুকরগুলার খবর কি? শুকরগুলার সকালবেলা খাওয়ান দিয়েছিলাম, পায়খানা তো আজকে ঠিক হয়ে গেছে কাল আম পাতা খাওয়ানোর পরে, এখন অবধি ঠিকই আছে। সকালবেলা খাওয়ান দেওয়ানে সবাই খাইছে, কিন্তু এটা খাইছিল না। এটা শরীরে ছায়া দেখি টেম্পারেচারটা বেশি 104 ছিল। তো এখন আবার ফ্যান আর এই তরকারি রোজা যে কফির ডোকা টোকা এগুলো এনে দিছি, এটা খাইতেছে। সকালবেলা এটা খাইছিল না, এটা জ্বর আসছিল, 104 আসছিল টেম্পারেচার মাইপা চাইছি 104 আসছিল, এটার 102 আসছিল, আর এটার 100 থেকে নিচে 4 রকম টেম্পারেচার। তো এটারে আমি ইঞ্জেকশন করছি না, ডলু যে 650 যে মানুষের ট্যাবলেটটা, এই ট্যাবলেটটা একটা খাওয়াই দিছি। এখন দেখি খানা দানা খাইতেছে, সকালে কিচ্ছুই খাইছে না, ঘুমাইয়াছিল। আর হেডেরে তো খানা টানা দিয়া দিলাম, হেডে খানা টানা খাইছে। আর আমি ওখান এনে আইলে টমি আগে এনে আইতো না, এখন টমি এনে আইয়া বইয়া থাকে। আর এটির দিকে ভরে ভরে ছাইয়া থাকে। তবে এটির লোকে ছাইরা চাইছি, কিছু করে না। আপনারা একদিন সামনে ছাইরা দেখামো, কিছু করে নি। এটিরেও খানা টানা দিছি, খানা টানা খাইছে। এটিরে কালকা কৃমির ওষুধ খাওয়াইছি, 1 সপ্তাহ পরে আবার আজকে বিকালের থেকে লিভার টনিক ভিটামিনটা দেবো। আর 15 দিন পরে এটির ওয়েটটা করে আসামো। এটা তো 9 কেজি আসছিল, বাকি 11 কেজি করে আসছিল। ওয়েটটা কদ্দূর বাড়ছে 15 দিনে, গ্রোথ থাকি রকম। তারপরে আবার চিন্তা করুম ফার্মের থেকে বাচ্চা আনুম না আনুম, কই থেকে আনুম। আর এটা তো খাইয়াটাই মস্ত ঘুম দিছে। কি ঘুমাস? এটা আদর করলে এটা এমনি উড়াই দে। আর হেঁটে খানা দানা খাইতেছে। ট্যাঙ্কিটা যে 2 দিন ধরে পরিষ্কার করি না, ট্যাঙ্কিটা আজকে বিকালবেলা পরিষ্কার করতে হইব। ময়লা জমা গেছে, খানাটি খায় না, এটি ফালাই দিতে হইব। কালকে ভাবছি পরিষ্কার করুম, কিন্তু করা হয়েছে না। আজকে পরিষ্কার করে দিতে হইব সবজি ট্যাঙ্কি। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানে অবধি, আবার বিকালে দেখামো কি হয়। এটা তো এখন বালা আছে সবজি। আর এটিতে যে পাতাগুলা দিছি, পাতাগুলা খাইতে আছে, তো খাক। তো বিকালবেলা আজকে সকালেও মোটামুটি সবজি লেট্রিন ঠিক আছিল, এখনো অবধি লেট্রিন ঠিক আছে। পেট খারাপ যে হয়েছিল, এটির পেট খারাপ ভালো হয়ে গেছে, এটিও ঠিক আছে। এটিতে এতদিন ধরে আমি কালকা কৃমির ওষুধটা আবার 1 সপ্তাহ পরে দিছিলাম। কৃমির ওষুধটা দেওয়ার পরে আজকে এখন লিভারের ওষুধটা দিছি, খানার লগে মিশিয়ে দিছি। আলাদা করে খাবাইতে অসুবিধা হয়, এগুলোকে এক লগে দিয়ে দিছে, খাওয়ানোর লগে খানা দানা খাইতেছে। তো এখন ভিটামিন চলবো 3 দিন বা 4 দিন, লিভারের ওষুধটা, ভিটামিন, তারপরে মিনারেল মিক্সচার আলাদা একটু দিয়ে দেবো। খানার লগে যদিও থাকে, তারপরেও আমার এখানে মিনারেল মিক্সচার আনন্য আছে, এখান থেকে মিনারেল মিক্সচার এটিতে কিছু দিয়ে দেবো। কিন্তু একটা জিনিস লক্ষ্য করতেছে, আজকে কালকে এতদিন ধরে পেটটা একটু প্রবলেম আছিল, যার লাগিয়া একটু খানাটা একটু মনোযোগটা কম আসছিল। কিন্তু এখনও পেটটা ঠিক হয়ে গেছে, কিন্তু খানাটা একটু মনোযোগটা কম, আমি সেটা লক্ষ্য করলাম একটু আগে। এখন তো খাইতেছে, একটু আগে খানাটা একটু কম খাইছিল। তো ঘর পরিষ্কার করার পরে, স্নান করাইতে পরেও কিন্তু অনেকবার লেদা, তো এই লেদাগুলো এখানে রয়ে গেছে, এটি কালকে পরিষ্কার হইব সকালে। তো এখন খানা দানা সব খাইতেছে। কফির ডোকা দিছিলাম, কফির পাতাগুলা খেয়ে লাইছে, কিন্তু ডোকাগুলা খায় না। তো এটি উঠে ফালাই দিছি, ট্যাঙ্কির থাকলে এটি ফুচ্চা গন্ধ হইয়া যা। সবগুলা ট্যাঙ্কি এখন নতুন করে পরিষ্কার করছি, কইটা জল দিছি, খানা দিছি। পরশু দিন না কবে জানি কফি দিছিলাম, ওই ডোকাগুলা ফুচ্চা গন্ধ বাড়িছিল। ডোকাগুলা খায় না, আমি বুঝছি না। তো ঠিক আছে,
আজকে ভিডিওটা এই পর্যন্তই, বেশি কিছু আর করতেছি না আজকের ভিডিওতে। সবগুলো এখন সুস্থ আছে। আর এই শুকুরটা আমার সকালবেলা খাইছিল না, যেটা প্রথম দিয়ে দেখাইছি সকালের ভিডিওটার মধ্যে, সকালের যে শটটা নিয়েছিলাম। এখন জ্বরও নাই, আমি অ্যালবেন্ডাজলটা দিয়ে দিছি, খাইছে। আরে অ্যালবেন্ডাজল না, ডলুটা দিছি, ডলু খাইছে। 650টা দিছিলাম ট্যাবলেট, খাইছে, জ্বর কমে গেছে। এখন খানা দিছি করে ওইটা খাইতেছে। আর সবগুলা ঠিকই আছে। আজকে মোটামুটি ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর কোনো কিছু জানা থাকলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।